বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুঁড়ি কার, জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা, আলোক সজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমলতাশির ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে, মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দুঃখিন হওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক অতিথি এলো সাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু রূপের সীমা নাই, রুদ্র পলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী, এমনিতর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ, নাচে গানে খুশির তানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপেতে, হিংসুটে এক কাল বসে কি হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির সজ্জা নিল কেড়ে, ফেললো ছিঁড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোঁটা ফুল, ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে, আসলে কি এমনি করে জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়, ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা, তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল, রাত পোহালে উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল, হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে, না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে।